বন্ধুরা, গল্পটা মন দিয়ে শুনবেন। ঘন সবুজ জঙ্গলের এক প্রান্তে ছোট্ট এক হরিণের বাচ্চা জন্ম নেয়। তার নাম রাখা হয় চিকু। ছোট থেকেই সে ছিল চঞ্চল ও দুষ্টু স্বভাবের, কিন্তু তার মনটা ছিল একেবারে শিশুর মতো সাদা। অন্য পশুরা ও তাকে পছন্দ করত, তবে সে একটু একা অনুভব করত। তার খুব ইচ্ছা ছিল একটা এমন বন্ধু হবে যে তাকে সবসময় বোঝাবে, ভালোবাসবে। অন্যদিকে নদীর ওপারে থাকতো এক কুমির, নাম ছিল তার গাভু। সব পশু তাকে ভয় পেত, কারণ তার দাঁত বড়, গলা মোটা আর চোখ দুটো একদম জলের মতো স্থির। কিন্তু কেউ জানতো না, গাভু ছিল খুব শান্ত ও কাব্যপ্রেমী কুমির। সে একা বসে কবিতা লিখত, জলের ঢেউ গুনত আর আকাশের তারা দেখতে দেখতে স্বপ্ন দেখত কারো সঙ্গে কথা বলার। একদিন গরম দুপুরে যখন সূর্য আগুন ঢালছে, চিকু নদীর ধারে এসে পানি খেতে চাইল। হঠাৎ সে গাভুকে দেখে আঁতকে ওঠে। আয়, আজকে বুঝি শেষ দিন, বলে দৌড়াতে শুরু করে। গাভু বলে, আরে দাঁড়া, আমি কিছু করব না, দয়া করে শুনো। 3 থেকে 5 দিন। চিকু দূর থেকে তাকিয়ে দেখে গাভু কাউকে আক্রমণ করে না, বরং সে নদীর মাছকেও ছেড়ে দেয়। পাখিদের গান শুনে চোখ বন্ধ করে। একদিন সাহস করে চিকু জিজ্ঞাসা করে, তুমি কুমির হয়েও কাউকে ভয় দেখাও না কেন? গাভু হেসে বলে, সব কুমির একরকম হয় না রে ছোট হরিণ। আমি চাই কেউ আমাকে বন্ধু বলুক, কোনো শিকার না। চিকু আর গাভুর মাঝে এক সুন্দর একটা বন্ধুত্ব গড়ে ওঠে। মাঝে মাঝে চিকু তাকে বনের গল্প বলে, গাভু বলে জলের নিচের রাজ্যের কাহিনী। তারা একসাথে গান গায়, খেলা করে, এমনকি মজার মজার নাটকও করে। একদিন চিকু বলে, আমরা যদি সাঁকো বানাই নদীর ওপারে, তাহলে সব পশুরা একসাথে খেলতে পারবে। তারা মিলে কাঠ আর বাঁশ এনে বানাতে শুরু করে বন্ধুত্বের সাঁকো। কিন্তু সবার এই বন্ধুত্ব ভালো লাগেনি। একটা বাঁদর দল, যারা সবসময় চিকুর ওপর জেলাস ছিল, তারা একদিন বলল, কুমিরের ওপর বিশ্বাস করবি, কালকে তোকে খেয়ে ফেলবে। একদিন তারা ইচ্ছা করে সাঁকো ভেঙে ফেলে দিয়ে গুজব ছড়িয়ে দেয়, গাভু নাকি চিকুকে পানিতে তলায় টেনে নিচ্ছিল। চিকুর মনেও সন্দেহ ঢুকে পড়ে। সে গাভুর সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। গাভু অপেক্ষা করে, দিন গোনে। অবশেষে সে একটা চিঠি লিখে সাঁকোর ভাঙা কাঠের টুকরোতে বেঁধে নদীতে ভাসিয়ে দেয়। ভয় যদি হয় বন্ধুত্বের রং, তবে আমি থাকবো দূরে, কিন্তু শুধু মন জানুক, আমি তোমারই ছিলাম, আজ, কাল ও চিরতরে। চিকু চিঠিটা পড়ে কেঁদে ফেলে। সে বুঝে ভয় ছিল তার নিজের, গাভুর নয়। তাদের যখন আবার বন্ধুত্ব জোড়া লাগে, তখন আসে একটা বড় বিপদ, শেপঝড়। ভয়ঙ্কর খরা, নদীর পানি শুকিয়ে যাচ্ছে, গাছেরা মারা যাচ্ছে, পশুরা পালাচ্ছে। তারপর একদিন রাতে গভীর ঘুমে আগুন লাগে জঙ্গলে। চিকুর পরিবার ভয়ে পালিয়ে যায়, কিন্তু সে পিছিয়ে পড়ে। গাভু শুকনো নদীতে কাদা ঘেঁটে ছুটে আসে। সে বলে, তুমি আমার বন্ধু, আমি তোমাকে ফেলে যেতে পারবো না। সে চিকুকে নিজের পিঠে তুলে নেয়। আগুনের মধ্য দিয়ে ঝুঁকি নিয়ে সে তাকে নদীর অন্য পারে নিয়ে যায়। খরার পরে বর্ষাকাল আসে। সব পশুরা মিলে আবার গাছ লাগায়। এবার কেউ কাউকে জাত বা রূপ দিয়ে বিচার করে না। বাঁদরের দলও দুঃখ প্রকাশ করে। গাভু ও চিকু আবার সাঁকো বানায়, এইবার পাথরের। এই সাঁকো শুধু এক নদীর পার নয়, এক ভালোবাসার অমৃত বন্ধন। একদিন রোদ ঝলমলে সকালে সব পশুরা মিলে একটা অনুষ্ঠান করে, বন্ধুত্ব দিবস। চিকু ও গাভুকে পুরস্কার দেওয়া হয়, বনের চিরন্তন বন্ধু। শেষে গাভু বলে, ভয় দিয়ে কেউ জয়ী হয় না, ভালোবাসা দিয়েই বন্ধুত্ব টিকে থাকে। বন্ধুরা, একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।